আজই ডাউনলোড করুন আর এনজয় করুন আপনার পছন্দের শো। সোনালীর শরীরে আমার ভালোবাসার চিহ্ন একটু একটু করে বেড়ে উঠছে পার্বতী, আর আমি তাকেই অস্বীকার করতে চলেছিলাম। সোম আমাকে সেই পাপ করার হাত থেকে বাঁচিয়েছে পার্বতী। সিদ্ধার্থ, সিদ্ধার্থ তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তুমি ঠিক আছো তো? তুমি তুমি তোমার কিছু হয়নি তো সিদ্ধার্থ? তুমি তুমি কোথায় ছিলে? তুমি তুমি কেন যোগাযোগ করোনি আমার সাথে সিদ্ধার্থ? তুমি আমি যেগুলো শুনেছিলাম সেগুলো সত্যি, তাই তো? সোম তোমাকে ভয় দেখিয়েছিল, সোম তোমাকে মেরেছিল না বিয়ের দিন? বলো বলো সিদ্ধার্থ, চুপ করে থেকো না, বলো আর সব সত্যিটা বলো আমাকে সিদ্ধার্থ। বলো সিদ্ধার্থ, কি হয়েছিল, কি হয়েছিল? তুমি কেন তুমি একটু শান্ত হও পার্বতী। যে মণ্ডপে তোমার আমার বিয়ে হওয়ার কথা ছিল, সেই মণ্ডপে সোমের সাথে আমার বিয়ে হয়ে গেছে সিদ্ধার্থ। আমি পাগলের মতো তোমাকে খুঁজেছি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত শুধু তোমার পথ চেয়ে বসে থেকেছি সিদ্ধার্থ। তুমি জানো না, তুমি জানো না, তুমি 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 বুঝতে পারবে না। তুমি তুমি কেন কেন আসোনি আমার কাছে সিদ্ধার্থ? কেন করলে বলো তো এরকম? বলো না সত্যিটা বলো না, কি হয়েছিল, কি হয়েছিল বলো। পার্বতী, আমার তোমায় কিছু বলার আছে। বলেছিলে তো, সেগুলো বলেছিলে সেদিনকে, কদিন আগে ফোনে, সেই কথাগুলোই তো। সোম তোমাকে মেরেছিল, তুই ফোন করে আমাকে যেগুলো বললে সেগুলোই বলবে তো সিদ্ধার্থ? বলো। ফোন? আমি তো তোমায় কোনো ফোন করিনি। তোমার সাথে আমার শেষ কথা হয়েছিল বিয়ের মণ্ডপে। তুমি ফোন করোনি আমাকে? তবে কে ফোন করেছিল আমাকে? সিদ্ধার্থ, আমার স্ত্রী সোনালী। হ্যাঁ, বিয়ের রাতে সোমের সাথে আমার হাতাহাতি হয়েছিল, সে কথা ঠিক, কিন্তু সেই হাতাহাতি আমাকে ভয় দেখানো বা ধমকি দেওয়ার জন্য নয়। সেদিন সোমকে আমার জীবনের সব থেকে বড় শত্রু মনে হলেও আজ বুঝি যে ও আমায় সন্তান সুখ থেকে বঞ্চিত হওয়ার হাত থেকে বাঁচিয়েছে। সোনালীর শরীরে আমার ভালোবাসার চিহ্ন একটু একটু করে বেড়ে উঠছে পার্বতী। আজ বাদে কাল সে পৃথিবীর আলো দেখবে, আর আমি তাকেই অস্বীকার করতে চলেছিলাম। সোম আমাকে সেই পাপ করার হাত থেকে বাঁচিয়েছে পার্বতী। তোমার মোহে আমি আমার সত্যি ভালোবাসাকে চিনতে পারিনি পার্বতী। তবে আজ তুমি সেই ভুলই করছো কিন্তু। হ্যাঁ পার্বতী, তাই যদি সম্ভব হয় সেই ভুল কাটিয়ে সেই মানুষটাকে আপন করে নিও, যে তোমায় ভালোবেসে তোমাকে হারাতেও পিছু পা হয় না।